শর্মা, আরে কোথায় তুমি? জলদি এসো, দেখে যাও। ডাকছো কেন? এই তো আমি এখানে। কি হয়েছে? হ্যাঁ, রানা লন্ডন থেকে চিঠি লিখেছে, ও ব্যারিস্টারি পাস করেছে। এই দেখো। রানা ব্যারিস্টারি পাস করেছে? হ্যাঁ, তোমার স্বপ্ন রানা পূরণ করেছে, আর শুক্রবার 5টা ফ্লাইটে সে ঢাকা আসছে। হোকো, নাজমাকে দিয়ে কথা আমি রেখেছি। ও নিশ্চয় বৃহস্পতি ওর ছেলের কৃতিত্বের খবর শুনেছে। আনন্দের বুকটা ভরে উঠেছে। হ্যাঁ, সন্তানের কৃতিত্বে সব মায়েরই বুক ভরে ওঠে। কিন্তু তোমার সন্তান কোথায়? জয়, ওকে দেখছি না যে? নিশ্চয়ই কোথাও মারামারি করছে। লেখাপড়া ছেড়ে গুন্ডামি মাস্তানি এই নিয়েই তো আছে জয়। তোমার ভুল ধারণা সালমা, জয় মারামারি গুন্ডামি করে না, ও অন্যায়ের প্রতিবাদ করে। তুমি যেমনি করতে তেমনি, তুমি মুখে করতে আর ও হাতে করে। জশেব, জশেব দেখেন আপনার পোলাওয়ারে মানে কি করছে। কেন মেরেছে? আরে গুন্ডা বদমাশে মারতে আবার কোনো কারণ লাগে নাকি? একদম চুপ হয়ে গেল যে? এই প্রথম নয়, দিনের পর দিন ওর গুন্ডামি নালি শুনতে শুনতে আমার কান ভারী হয়ে গেছে। মানুষকে মেরে রক্তাক্ত করাকে অন্যায়ের প্রতিবাদ বলে না। তোমার আদর পেয়ে পেয়ে ছেলেটা নষ্ট হয়ে গেছে। কথাটা তোমার ঠিক নয় সালমা, ও যদি নষ্ট হয়েই থাকে তোমার আদর না পেয়ে হয়েছে। কি বলছো তুমি? মানে ছোটবেলা থেকে ওর যে মাতৃস্নেহ পাওয়ার দরকার ছিল ও তা পায়নি। রানার মার মৃত্যু রানার প্রতি তোমার সচেতনতা বাড়িয়ে দিয়েছে, আর অবহেলিত হয়েছে জয়। তারই ফলশ্রুতিতে ওর জীবনটা আমি নষ্ট হয়ে গেছে বলবো না, আমি বলবো একটু বাঁধন ছাড়া হয়ে গেছে। হাই মাম। হাই বাবা। কি ব্যাপার মা? তোমার আর বাবার মুখ একেবারে কালো মেঘের মতো হয়ে আছে যে, কেউ আমার নামে নালিশ করে গেছে বুঝি? হ্যাঁ, এতে এতটা সিরিয়াস হওয়ার কি আছে বাবা? তুমি রাস্তায় গুন্ডামি করে বেড়াবে, মানুষকে মারবে, আর আমরা তোমার বাবা মা মুখ কালো না করে হাসবো? এত হাসি আমাদের স্টকে নেই সান। কিন্তু কারোর উপর অন্যায় হচ্ছে দেখলে আমার যে সহ্য হয় না বাবা, তোমার আর মার রক্তই যে আমার শরীরে বইছে। মা, রাগ করে থেকো না তো, একটু হাসো। তুমি না বলেছিলে, দুঃখে যারা হাসতে জানে তাদের কোনো দুঃখ নেই? স্মাইল মাদার। চুপ কর, তুই আমাকে মা বলবি না? কোনো গুন্ডা বদমাশের মা আমি হতে চাই না। তুমি না চাইলে কি হবে? যে চাওয়ার সে ঠিকই চেয়েছে, তাই মা না হতে চাইলেও তুমি আমার মা। ওসব থাক, আমায় দেখে তোমার মুখে হাসি না এলেও তোমার রানার কথা মনে করে একটু হাসি রেখো মুখে। হ্যাঁ, রানা আছে বলেই এত দুঃখের মধ্যে আমি বেঁচে আছি। এই দেখ, রানা ব্যারিস্টারি পাস করেছে। হ্যাঁ, থ্রি চিয়ার্স ফর রানা! হিপ হিপ হুররে! হিপ হিপ হুররে! থ্রি চিয়ার্স ফর জয়, হিপ হিপ হুররে বলতে পারলে আমি আরো খুশি হতাম মাইসান। বাবা, তোমরা স্বপ্ন দেখেছো রানাকে নিয়ে। আজ রানা ব্যারিস্টার হয়েছে। আমাকে নিয়ে, আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখনি, তাই চিয়ার্স করতে হলে রানাকে নিয়েই করতে হবে। আমার চিয়ার্স আমাকেই করতে দাও। I'm a jolly good fellow. I'm a jolly good fellow. I'm a jolly good fellow.